আসসালামু আলাইকুম। সোহাগ ইলেকট্রনিক্স চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদেরকে আরও একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। এটি হচ্ছে গ্লেন্ডার মেশিন আপনারা কিভাবে মেরামত করবেন আমি আজকে আপনাদেরকে A to Z এটি সম্বন্ধে বলবো এবং এটি খুলবো এবং এটি কি সমস্যা হয়েছিল সেটি মেরামত করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি এখানে যে কার্বন থাকে আমি কার্বন খুলে নিচ্ছি। দুই পাশে কার্বন থাকে, আপনারা দুই পাশ থেকে কার্বন খুলে নেবেন। নেওয়ার পর এই যে মাথায় যে আউট সেকশনটি দেখতে পাচ্ছেন যেটির মধ্যে ব্লেড লাগানো হয়, আপনারা এই হেডটি প্রথমে খুলে নেবেন। এখানে যতগুলো নাট থাকে সবগুলো নাট সুন্দরভাবে আস্তে আস্তে খুলে নেবেন, কারণ এই হেডটি খোলার পরেই আমরা ভিতর থেকেই যে রোটারটি বের করতে পারবো। এবং রোটারেই বেয়ারিং লাগানো থাকে এবং কুলিং ফ্যান লাগানো থাকে এই রোটারের মধ্যেই। তো বন্ধুরা, যারা নতুন, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও অন করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি রোটারটি খুলে নিয়েছি। দেখুন আমাদের যে এখানে কুলিং ফ্যানটি এটি ফেটে গেছে, এটি ফেটে নষ্ট হয়ে গেছে। এজন্য আমাদের কুলিং দিচ্ছে না রোটারটিতে। এবং এটি যেহেতু এক পাশ ফেটে গেছে সেহেতু এটি যখন চালাই তখন এটি একটি কাঁপুনি দেয়, যা মেশিনের জন্য ক্ষতিকর। তো এখানে যে নাটটি থাকে অ্যাডজাস্ট নাট, সেটি খুলে নিলাম। অ্যাডজাস্ট নাটটি খুলে নেওয়ার পর আপনারা সুন্দর করে ফাঁকাটি কীভাবে খুলবেন দেখুন আমি খুলতেছি। যে কোনো স্ক্রুড্রাইভার দিয়ে একটু আড়াল দিবেন। ঠিক আছে বন্ধুরা, যদি না খোলে তাহলে স্ক্রুড্রাইভারটি এর উপরে রেখে আস্ত করে হাতুড়ি দিয়ে একটু হালকাভাবে বাড়ি দেওয়ার পর খুলে নেবেন। দেখতে পাচ্ছেন আমি খুলে নিচ্ছি, আপনারা ঠিক একইভাবে খোলার চেষ্টা করবেন, খুব সাবধানতার সাথে খুলবেন। দেখতে পাচ্ছেন আমার ফ্যানটি আমি খুলে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, এখন আমি এর পরিবর্তে নতুন একটি ফ্যান লাগাবো। এবং ওই যে রোটারের যে দুটি বেয়ারিং থাকে দেখতে পাচ্ছেন আপনারা, একটি এই বেয়ারিংটি নষ্ট, এটি অনেক জাম হয়ে গেছে, এটি ঘুরতে সমস্যা করে। আমি বেয়ারিংটিও খুলে নিচ্ছি। আপনারা দেখুন বেয়ারিংটি কীভাবে খুলবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে আস্তে আস্তে বাড়া দিলেই বেয়ারিংটি খুলে যাবে। ঠিক আছে, অনেক ছোট বেয়ারিং, আপনারা সেম বেয়ারিং নিয়ে লাগাবেন। দেখুন বেয়ারিং লাগানো এবং কুলিং ফ্যান লাগানো আপনারা এখান থেকে শিখতে পারবেন। দেখুন পুরাতন কুলিং ফ্যান, নতুন কুলিং ফ্যান আমি নিয়েছি। ঠিক সুন্দরভাবে আপনারা এই কুলিং ফ্যান এবং বেয়ারিং লাগাবেন যাতে রোটারে কোনো চোট না হয়, কারণ রোটারে চোট হলেই আমার এই গ্লেন্ডার মেশিনটি চলবে না, এটি নষ্ট বা বাদ হয়ে যাবে। এখন রোটারটির মধ্যে আমি একটু গ্রিজ লাগিয়ে নিচ্ছি। যেখান দিয়ে আমি বেয়ারিংটি লাগাবো সেখানে একটু গ্রিজ লাগিয়ে নিচ্ছি যাতে এটি সুন্দরভাবে বেয়ারিংটি অনেক এক্সপার্টভাবে এটি লাগে, যাতে এর শেপটি যাতে ক্ষতি না হয়। দেখতে পাচ্ছেন আমি একটু গ্রিজ লাগিয়ে নিলাম। এখন আপনারা বেয়ারিং লাগাবেন এবং কুলিং ফ্যান লাগাবেন। দেখুন যারা নতুন আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এটি শেষ পর্যন্ত না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমি বেয়ারিংটি লাগাচ্ছি। বেয়ারিংটি সুন্দরভাবে রেখে শেপের মধ্যে আস্তে করে বাড়ি দিবেন। ঠিক আছে বন্ধুরা, বেশি জোরে এটিতে বাড়ি দিবেন না। দেখুন এটি অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন কুলিং ফ্যানটি আপনারা ঠিক সেম প্রসেস অবলম্বন করে কুলিং ফ্যানটিও লাগাবেন।
ঠিক আছে বন্ধুরা, আমি কুলিং ফ্যানটি লাগাছি। অবশ্যই যে ফাঁকার যে র্যাকগুলো আছে ওই ফাঁকার র্যাকগুলো আপনারা রোটারের দিকে রাখবেন, এর র্যাকগুলো রোটারের দিকে রাখবেন, কারণ এর কুলিংটা রোটারের দিকে যাবে। দেখতে পাচ্ছেন আমি রোটারটি লাগিয়ে নিয়েছি। এখন এটি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে লাগাবেন। এটি একটু লুজ কানেকশন হচ্ছে, তো আপনারা এটি একটু জাম করে নেবেন, অন্য কোনো কিছুর মাধ্যমে এটি ভালোভাবে জাম করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, এটি আমি জাম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখন এটি অ্যাডজাস্ট হয়ে গেছে, শেবে বরাবর বসে গেছে। এখন এটি আমরা মেশিনে লাগাবো, দেখতে পাচ্ছেন সেম প্রসেসে এটি লাগিয়ে নেবেন। ঠিক আছে বন্ধুরা, এটি লাগানো হয়ে গেছে। এটি যদি তেড়াভাবে বসে তাহলে কিন্তু আমার বডিতে ফ্যানটি বডিতে বাজবে, এবং ফ্যানটি বডিতে বাজলে কিন্তু আমার এটি আবারও নষ্ট হয়ে যাবে ফ্যানটি। তো সুন্দরভাবে অ্যাডজাস্ট করে আপনারা চেক করে বসাবেন। বসানোর পর অ্যাডজাস্ট নাটটি ভালোভাবে টাইট করে দিবেন। ডালি অথবা ফ্লাশের মাধ্যমেও দিতে পারেন, যে কোনো কিছুর মাধ্যমেই এটি টাইট করে নেবেন অ্যাডজাস্ট নাটটি। ঠিক আছে বন্ধুরা, এটি আমি খুব সুন্দরভাবে টাইট করে নিয়েছি। এখন এর যে হেডটি যেটাতে ব্লেড থাকে, ওই হেডটি আবার একই প্রসেসে খুব সুন্দরভাবে লাগাবেন। লাগানোর পর এখান থেকে যতগুলো নাট খুলেছেন, যে জায়গা থেকে নাট খুলেছেন সব জায়গায় নাটগুলো ভালোভাবে টাইট করে দিবেন। কারণ হচ্ছে যদি একটি দুটি নাট আপনারা এখানে না লাগান তাহলে এখানে যে প্রেসার পড়ে, প্রেসারের কারণে মেশিনটির ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, আপনারা যতগুলো নাট আছে সবগুলো নাট আপনারা যথাস্থানে আবার লাগাবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা যথাস্থানে আবার এই নাটগুলো লাগাবেন, একটি নাটও যাতে বাদ না যায় সেদিকে লক্ষ্য রাখে এটি লাগাবেন। ঠিক আছে বন্ধুরা, আমি নাট লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এক এক করে সবগুলো নাট লাগিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদেরকেও শেখার সুযোগ করে দিবেন, কারণ এই সমস্ত মেশিন অনেকেই ঠিক করতে পারেন না। ঠিক আছে বন্ধুরা, আমার লাগানো শেষ। আমরা ওই কার্বনটি লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কার্বনটি লাগিয়ে নিচ্ছি। যথাস্থানে দুই পাশে দুটি কার্বন থাকে, আপনারা যথাস্থানে কার্বন দুটি লাগাবেন। লাগানোর পর আমি এটি এখন ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটি এখন সুন্দরভাবেই ঘুরতেছে, কোনো ডিস্টার্ব নেই। থ্যাংক ইউ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।